জয় হিন্দ ডিফেন্স লাভার। আজকে আমরা আলোচনা করব ভারতীয় বায়ুসেনা নিয়ে। ভারতীয় বায়ুসেনায় কী কী ফাইটার জেট বা যুদ্ধজাহাজ রয়েছে এবং টোটাল কতগুলি ভারতীয় বায়ুসেনায় যুদ্ধজাহাজ রয়েছে। সবার প্রথমে রাফাল ফ্রান্স থেকে ক্রয় করা হয়েছিল 36টির সংখ্যায়। এটি মিডিয়াম ক্যাটাগরির মাল্টি রোল ফাইটার জেট। এটি এয়ার টু এয়ার, এয়ার টু গ্রাউন্ড অ্যাটাক করতে সক্ষম। সুকোই রাশিয়া থেকে কেনা হয়েছিল 272টির সংখ্যায়। বর্তমানে ভারতীয় বায়ুসেনার 260টির মতো সুকোই যুদ্ধজাহাজ রয়েছে। এই সুকোই যুদ্ধজাহাজ হেভি ক্যাটাগরি মাল্টিরোল ফাইটার জেট। ভারতীয় বায়ুসেনার সবচেয়ে বেশি যুদ্ধজাহাজ রয়েছে এই সুকোই যুদ্ধজাহাজগুলি। MiG-29 এটি রাশিয়া থেকে ক্রয় করা হয়েছিল প্রায় 65 সংখ্যায় ভারতবর্ষে রয়েছে। এটি হেভি ক্যাটাগরি মাল্টিরোল ফাইটার জেট। ভারতীয় জলবাহিনী এবং স্থলবাহিনী দু জায়গাতে এই MiG-29 যুদ্ধজাহাজগুলি রয়েছে। মিরাজ 2000 এটি ফ্রান্স থেকে ক্রয় করা হয়েছে। বর্তমানে 50টির মতো মিরাজ 2000 রয়েছে। এটি মিডিয়াম ক্যাটাগরির মাল্টিরোল ফাইটার জেট। পাকিস্তান বালাকোটে যে এয়ার স্ট্রাইক করা হয়েছিল এই মিরাজ 2000 দিয়েই করা হয়েছিল। জাগুয়ার ফাইটার জেট এটি ব্রিটেন থেকে ক্রয় করা হয়েছিল। বর্তমানে 130টির মতো যুদ্ধজাহাজ ভারতীয় বায়ুসেনায় রয়েছে। এই যুদ্ধজাহাজের প্রধান কাজ শত্রু দেশের উপর বম্বিং করা। এটি এয়ার টু গ্রাউন্ড অ্যাটাক করতে সক্ষম। MiG-21 USSR থেকে ক্রয় করা হয়েছিল। এটি ভারতীয় বায়ুসেনার সবচেয়ে পুরনো যুদ্ধজাহাজ। বর্তমানে 54টির মতো যুদ্ধজাহাজ ভারতীয় বায়ুসেনায় রয়েছে। এই MiG-21 ইন্টারসেপ্টারের ভূমিকা পালন করে। শত্রু দেশের কোনো ফাইটার জেট যদি দেশের সীমানা প্রবেশ করার চেষ্টা করে তাহলে এই MiG-21ই সবার প্রথমে ওই শত্রু দেশের যুদ্ধজাহাজগুলি ইন্টারসেপ্ট করার ভূমিকা পালন করে। তেজাস যুদ্ধজাহাজ এটি ভারতের মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামের মাধ্যমে তৈরি ভারতের নিজস্ব ফাইটার জেট। এইটিও MiG-21 এর মতো ইন্টারসেপ্টারের ভূমিকা পালন করে। এটি বর্তমানে পৃথিবীর সবথেকে ছোট এবং যুদ্ধজাহাজ। এই তেজাস যুদ্ধজাহাজগুলি MiG-21 এর জায়গা ধীরে ধীরে নিতে থাকবে। বর্তমানে ভারতীয় বায়ুসেনায় 40টির মতো তেজাস যুদ্ধজাহাজ রয়েছে। ভারতীয় বায়ুসেনায় টোটাল 635টির মতো যুদ্ধজাহাজ রয়েছে। ইনফরমেশনটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং ভিডিও।